কখনো হাই ভোল্টেজ তারের নিচ দিয়ে যাওয়ার সময় এরকম শব্দ শুনেছেন? আসলে এই শব্দ শুধু তার থেকে আসে না, এটা আসে বাতাসের ভেতর বিদ্যুতের যুদ্ধ থেকে। হাই ভোল্টেজ লাইনে এত বেশি ইলেকট্রিক ফিল্ড তৈরি হয় যে তার আশেপাশের বাতাস আয়োনাইজ হতে শুরু করে। এই ঘটনাকে বলে করোনা ডিসচার্জ। চারপাশের বাতাস ছোট ছোট বৈদ্যুতিক বিস্ফোরণ তৈরি করে, আর সেই কারণেই শোনা যায় এই সাউন্ড। বৃষ্টি বা কুয়াশার দিনে শব্দটা আরও জোরে শোনা যায়, কারণ বৃষ্টির জলের ফোঁটা বিদ্যুৎকে বাতাসে আরও সহজে ছড়িয়ে দেয়।